Hello guys, Assalamu alaikum. Welcome to my WALIDUR PONIR official Facebook page. Good morning Norway. তো আজকে হচ্ছে নরওয়ের সেকেন্ড ডে। আমার সামনে দেখতে পারতেছেন একটি লেক, আর লেকের এই সাইডটাতে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর বসার স্পেস আছে এবং এইখানে সবাই ক্যাম্পিং করে বসে আছে। আর দূর থেকে পানির সাউন্ড আসতেছে, যেটা নাটা হচ্ছে ওইদিকে ঘরগুলার ওই সাইডে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে ওইগুলা দেখানোর জন্য। আমি এতক্ষণ ছিলাম নিচে, আর এখন আমি চলে আসছি হচ্ছে একদম ওয়াটারফলসের সামনে। এই হচ্ছে ঝর্ণা, প্রচুর পরিমাণে সাউন্ড আসতেছে পানির। এখানে যারা গাড়িতে ক্যাম্পিং করছে তাদের জন্য ওয়াশরুম এবং কিচেন রুম এগুলো হচ্ছে একমাত্র যারা আপনার এইখানে ক্যাম্পিং করে আছে তাদের জন্যই। আর যারা রুম নিয়ে আছে তাদের সব কিছুই রুমের ভিতরে আছে। তারা দুইজন হচ্ছে ড্রোন উড়াচ্ছে। এখন আমি যে এরিয়াটাতে আছি এটা হচ্ছে গ্র্যান্ড ফ্রোজ, এই এরিয়াটার নাম। আপনি ইচ্ছে করলে এখানে সুইমিং করতে পারবেন, কারণ এখানে সুইমিং করার ব্যবস্থা আছে। এখানে অনেকে সুইমিং করতেছে। চলে আসছি এখন সেভেন সিস্টার ওয়াটারফলসে দেখার জন্য। তো এখান থেকে জাস্ট ছোট একটা ভুটে করে যেতে হয়। তো আমরা এখন এখানে একটু ঘুরবো, দেন এখান থেকে সেভেন স্টার ওয়াটারফলে যাবো, দেন আপনাদেরকে ওইখানকার ভিউগুলো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো। নরওয়ের সেকেন্ডের ভিডিও। আমরা দেখতে পাচ্ছি একটা ভালুক, আর ভালুকের এই জেনুইন যে চামড়াগুলো আছে সেইগুলো দিয়ে এখানে কার্পেটের মতো বানানো আছে, বাট এগুলো টাচ করা যাবে না, বলতে মানা করছে। দেখো, আর এখানে আছে হচ্ছে আপনার যে হরিণগুলা, পাহাড়ি যে হরিণগুলার চামড়া দিয়ে বানানো কার্পেট। তো বন্ধুরা, আমরা এখন আসছি হচ্ছে টিকিট নেওয়ার জন্য, টিকিট নেওয়ার স্পেস। আর আমরা যাবো সেভেন সিস্টার ওয়াটারফলসে। আর এখানে যেতে হলে আপনার এখান থেকে অবশ্যই টিকিট করতে হবে। দেন টিকিট নেওয়ার পর আমরা ওইখান থেকে বেরিয়ে উঠছি। চলো। অবশেষে আমাদের টিকিটের পেমেন্ট হয়ে গেছে। এখন আমাদের টিকিটটা দিবে, দেন আমরা টিকিটটা নিয়ে চলে যাব হচ্ছে আমাদের বোর্ডে। এই হচ্ছে আমাদের টিকিট।
আছে, নিচে স্পেসটা আমরা একটু দেখি। আর উপরের একটা স্পেস আছে, উপর থেকে আমরা পুরো ভিউটা পাবো, আর সেজন্যই আমরা উপরে যাবো সবাই। অবশেষে আমাদের বোটটা ছেড়ে দিছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে 7 সিস্টার ওয়াটারফলসে। এই যে ঝর্ণাটা দেখতেছেন, এটাই হচ্ছে 7 সিস্টার ওয়াটারফল। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর জন্য। সাইডের যে ভিউগুলো আছে, যে পাহাড়গুলো আছে, সেগুলো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আজকে যেহেতু নরওয়ের সেকেন্ড ডে, তো এখন আমাদের অন্য জায়গায় যাওয়ার প্ল্যান। তো আমি ওইখানকার ভিডিও যদি এখানে অ্যাডজাস্ট করি, এটার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি চেষ্টা করতেছি এখানে এই জায়গাতে শেষ করার জন্য। তো নেক্সট ডে আরেকটা পার্ট করবো, যেহেতু ভিডিওটা অনেক বড় হচ্ছে। তো সেই জন্য ওই পার্টেই আমি আপনাদেরকে দেখাবো আমরা জিপ লাইনের কোথায় কোথায় যাচ্ছি। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, এবং আল্লাহ হাফেজ, বাই বাই।